আসসালামু আলাইকুম। লাইফলাইন সার্জিক্যাল মার্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 2-in-1 নোজ ক্লিপ এন্টি ইয়ার স্নোরিং পিউরিফায়ার। এটির দ্বারা আপনারা যারা নাক ডাকার সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ডিভাইসটি। এটি হচ্ছে নাক ডাকার ডিভাইস। এই হচ্ছে মূল ডিভাইসটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে 2-in-1। এটার গায়ের লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং এই ডিভাইসটি বিভিন্ন কালারের হয়ে থাকে, 3টি কালার। আর এটার ভিতরের অংশটি আমরা দেখাবো। এটা অরিজিনাল চায়না দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে কিভাবে কি মেশিনটি থাকে আমি আপনাদের দেখাচ্ছি এখন। এই বক্সটি খোলার সঙ্গে সঙ্গে আপনারা একটি ইউজার ম্যানুয়াল পাবেন আর ডিভাইসটি দেখতে পাবেন। এই হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই দেখতে পাচ্ছেন 2-in-1 স্নোরিং অ্যান্ড পিউরিফায়ার। এটা কিভাবে ইউজ করবেন সব কিছু লেখা আছে এই ইউজার ম্যানুয়ালে। আপনারা এটা পড়লেই বুঝতে পারবেন। যারা রাতে নাক ডাকার সমস্যায় ভোগেন, আপনাদের নাক ডাকার সমস্যা দূর করার জন্যই এই ডিভাইসটি। এটি সিলিকন রাবারের তৈরি এবং উপরে একটি ক্যাপ দেওয়া থাকে, যাতে আপনার অক্সিজেনটি বাইপাস করার জন্য পিউরিফাই করতে পারে। এর জন্য এটি আপনাদের যে শব্দটি হয় সেই শব্দটি থেকে মুক্ত করার জন্য এই মূল ডিভাইসটি। তো এই ডিভাইসটি ব্যবহারের ফলে আপনাদের নাকে কোনো ঠোসা উঠবে না এবং নাকে কোনো সমস্যা হবে না। এটি অনেক সফট এবং সিলিকন রাবার, অরিজিনাল চায়না সিলিকন রাবারের তৈরি এটি। তো এই ডিভাইসটি আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। তো যাদের এই 2-in-1 নোজ ক্লিপটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি অরিজিনাল 2-in-1 ডিভাইস। বাজারে অনেক রকম ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, তাদের ভিড়ে আমরা আপনাদের জন্য 2-in-1 নোজ ক্লিপটি নিয়ে আসলাম। যাদের এটি প্রয়োজন তারা আমাদের হটলাইন নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন, আমাদের অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোভাইড করি। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।